আরে ছোট তো মেঝেতে গড়াগড়ি করছে, ছোটকে রাখার মতন বাড়িতে কেউ নেই। আমি রান্না করে এই খড়িগুলো থুয়ে আসি। আরে ছোট তো এখনো বসে আছে একা একা। এভাবে ছোটকে একা একা রেখে আমার কাজ করতে একদম ভালো লাগছে না। কিরে ছোট, আমার ভগেচরে কেমন লাগছে বল? ছোট এই দেখ হালুম, কি তুই মজা পাচ্ছিস না? আমার কাছে একটি দারুণ বুদ্ধি আছে, দাঁড়া ছোট। এই খাতা থেকে আগে সুন্দর একটি কাগজ নিয়ে নি, এবার এই কাগজটি ভাঁজ করে একটি সুন্দর জিনিস তৈরি করবো তোর জন্য। আমি আগে ছোটবেলায় চিকুকে অনেকবার তৈরি করে দিয়েছি, এখন তো ছোট বড় হয়ে গিয়েছে, তাই তোকে তৈরি করে দিই। এই দেখ একটি কাগজের নৌকা। ছোট এই নৌকা তুই চালাবি? বল চল আমরা আজকে এই নৌকাটা পানিতে চালাবো। কিরে আঙ্গুল দিয়ে ওদিকে কি দেখাস? আমাদের কাছে বড় বড় কাঁঠাল ধরেছে। এই দেখ ছোট, আমরা পানির নালার কাছে চলে এসেছি। এবার আমি পানিতে ভালোভাবে আগে পাটা পরিষ্কার করে নিই, কারণ পায়ে অনেক কাদা লেগেছিল। ছোট দেখ, এবার আমাদের এই নৌকাটা পানিতে ভাসিয়ে দিব। নৌকা ঠিক এভাবেই পানিতে ভাসে, দেখ কত দূর চলে গেল আমাদের নৌকাটা। আরে ছোট তুই আবার নেমে কোথায় যাচ্ছিস? তুই কি নৌকাটা ধরতে পারবি? তুই পাটা ধুয়ে উঠে আয়। ছোট তুই আজকাল অনেক দুষ্ট হয়েছিস, পানি দেখলে তোকে তো ধরেই রাখা যায় না।